আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সাহারা ইসলাম কুকিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হলো বারবিকিউ। এই বারবিকিউটা আমি যে 3 ধরনের করেছি। তো 3 ধরনের করেছি, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এর জন্য আমি পার্টে 3 পার্ট করেছি। তো প্রথম পার্ট কিন্তু আমি ছেড়ে দিয়েছি, আর এখন হচ্ছে দ্বিতীয় পার্ট, শেষের পার্ট আমি এটার পর ছাড়বো কিছুদিন পর। তো কি কি দিচ্ছি আর কিভাবে বারবিকিউটা করব সেটা দেখে নিই। প্রথমেই আমি দিয়েছি হচ্ছে এখানে 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা, আর 2 টেবিল চামচ হচ্ছে আদা বাটা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, উঁচা উঁচা করে 2 টেবিল চামচ দিয়েছি। আর টক দই হচ্ছে এখানে 2 টেবিল চামচ দিয়েছি। আমি ব্রয়লার মুরগি নিয়েছি এখানে। আর বারবিকিউ মশলা হচ্ছে আমি এখানে দিয়েছি 3 টেবিল চামচ, উঁচা উঁচা করে দিয়েছি। আর হচ্ছে কাশ্মীরি মরিচের ফাঁকি দিয়েছি হচ্ছে 1 চামচ। আর জর্দা রং দিয়েছি হচ্ছে এখানে 1 চামচ। আর হচ্ছে এখানে আমি দিয়েছি জলফাই আচার দিয়েছি হচ্ছে 1 টেবিল চামচ। আর হচ্ছে এখানে দিয়েছি জেলি 1 টেবিল চামচ, ধনিয়ার ফাঁকি উঁচা উঁচা করে দিয়েছি 1 টেবিল চামচ, জিরার ফাঁকি দিয়েছি 1 টেবিল চামচ, মরিচের ফাঁকি দিয়েছি উঁচা করে 1 টেবিল চামচ, স্বাদ মতন লবণ দিয়েছি, সরষের তেল দিয়েছি হচ্ছে এখানে 3 টেবিল চামচ, সয়া সস দিয়েছি 1 চামচ, টমেটো সস হচ্ছে দিয়েছি এখানে 2 টেবিল চামচ। তো ভালো করে আমি মেখে এখন হচ্ছে ফয়েল পেপার দিয়ে এখন আমি ভালো করে যে ঢেকে রেখেছি হচ্ছে এখানে 2 ঘন্টার জন্য। আপনারা চাইলে এটা আজকে মেখে কালকে যে এটা করবেন, তো সেভাবে আর ভালো হয়। আর সময় অল্প হলে 2 ঘন্টা, কমের পক্ষে হলেও 2 ঘন্টা রেখে দিতে হবে। এখন আমি 2 ঘন্টার জন্য রেখে দিব। আমি 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আমি এখন বারবিকিউটা করব, সেজন্য আমি এখানে কয়লা নিয়েছি, কয়লাটা আমি জ্বালিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি সসটা তৈরি করব, যে সস দিয়ে আমি ভাজার সময় আমার লাগবে। তো আমি এখানে দিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ সরষের তেল, 2 টেবিল চামচ সয়া সস, আর হচ্ছে 3 টেবিল চামচ 4 টেবিল চামচ 3 টেবিল চামচ হচ্ছে বারবিকিউ সস আমি দিয়েছি। আর আমি কিন্তু যখন মেখেছি তখন কিন্তু আমি বারবিকিউ সসও দিয়েছিলাম 3 টেবিল চামচ। তো আমি এখন ভালো করে মেখে নিয়েছি, এখন হচ্ছে আমি রেখে দেব। 2 ঘন্টা পর আমি চলে আসলাম। যখনই আপনি শিকে দিবেন, বারবিকিউ শিকে দিবেন, তখনই তেল দিয়ে মেখে নেবেন ভালো করে, না হলে লেগে যাবে, উঠতে চাইবে না। তো আমি ভালো করে তেল দিয়ে মেখে রেখেছি। এখন হচ্ছে আমি দিয়ে দিব, দেখুন আটকিয়ে নিচ্ছি। যে বারবিকিউ সসটা আমি বানিয়েছি সেই বারবিকিউ সসটা আমি এখন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এটা দিব, আবার উল্টাবো যখন, তখন আমার মশলা, যে মশলাটা ছিল সেই মশলা আমি এই যে এখানে কিছুটা আবার দিয়ে দিব। যখনই উল্টাবো তখনই দিয়ে দিব। তো কিছুক্ষণ পর পরই উল্টিয়ে পাল্টিয়ে দিবেন, আর হচ্ছে সস দিবেন, আর যে মশলাটা আছে সেই মশলাটাও দিয়ে দিবেন। আর এখানে যে মশলাটা আছে সেই মশলাটা আমি গ্যাসের চুলায় ভালো করে ভেজে নিব। দেখুন আমার কিন্তু কড়াই হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে নেবেন, আর যেদিকে দেখবেন যে তাপটা বেশি হচ্ছে তো কয়লাটা সরিয়ে দিবেন।
বারবিকিউটা শেষ পর্যায়ে আমি ঘি দিয়ে দিচ্ছি, শেষ পর্যায়ে ঘিটা দিলে ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, এই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।